ইনফিনিক্স হট 40i ফোনটির আনবক্সিং। তো ফোনটি খুব সুন্দর একটি ডিজাইন। ফোনটি 8 জিবি র্যাম 128 জিবি রোম দিয়ে তারা নিয়ে এসছে। তো ফোনটির সাথে থাকতেছে একটি ব্যাক কভার, অফিসিয়াল সেটের সাথে অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড 1 বছর। তো এখানে একটি ফাস্ট চার্জিং চার্জারও আমরা দেখতে পাচ্ছি, সাথে একটি ইউএসবি টাইপ সি ফাস্ট চার্জিং ডাটা কেবল রয়েছে, আর একটি সিম রিজেক্টর, আর কোনো কিছুই ফ্রি নেই। সেটটি খুব সুন্দর একটি ডিজাইন, কালারটি ব্লু কালারের মধ্যে খুব সুন্দর, দেখতেও বেশ ভালো লাগছে। এটি ডাবল ক্যামেরা, 50 মেগাপিক্সেল রিং এলইডি ফ্ল্যাশ এবং এর 500 কাটারযুক্ত ডিসপ্লে আছে, যার সেলফি ক্যামেরাটি আপনারা পাচ্ছেন 32 মেগাপিক্সেল ক্যামেরা, ব্যাকে 50 মেগাপিক্সেল ক্যামেরা রয়েছে এবং কালারটিও বেশ সুন্দর, স্লিমের মধ্যে। 5000 অ্যাম্পিয়ার ব্যাটারি, অফিসিয়াল সেট, অফিসিয়াল ওয়ারেন্টি।